সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। সোনার তরী গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কি আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলে দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। বোট শিলাইদহ ফাল্গুন 1208। নিদ্রিতা একদা রাতে নবীন যৌবনে, স্বপ্ন হতে উঠিনু চমকিয়া। বাহিরে এসে দাঁড়ানু একবার, ধরার পানে দেখিনু নিরখিয়া। শীর্ণ হয়ে এসেছে শুকতারা, পূর্ব তটে হতেছে নিশিভোর। আকাশ কোণে বিকাশে জাগরণ, ধরণী তলে ভাঙেনি ঘুমঘোর। সম্মুখে পড়ে দীর্ঘ রাজপথ, দুধারে তারি দাঁড়ায় তরুসার। নয়ন মেলি সুদূর পানে চেয়ে, আপন মনে ভাবিনু একবার। অরুণ রাঙা আজিয়ে নিশি শেষে, ধরার মাঝে নূতন কোন দেশে দুগ্ধ ফেন শয়ন করি আলা। স্বপ্ন দেখে ঘুমায় রাজবালা। অশ্বচড়ি তখনই বাহিরিনু, কত যে দেশ বিদেশ হনু পার। একদা এক ধূসর সন্ধ্যায়, ঘুমের দেশে লোভিনু পুরোদার। সবাই সেথা অচল অচেতন, কোথাও জেগে নাইকো জনপ্রাণী। নদীর তীরে জলের কলতানে,
ঘুমায়ে আছে বিপুল পুরীখানি। ফেলিতে পদ সাহস নাহি মানি, নিমেষে পাছে সকল দেশ জাগে। প্রাসাদ মাঝে পশিনু সাবধানে, শঙ্কা মোর চলিল আগে আগে। ঘুমায় রাজা, ঘুমায় রানী মাতা, কুমার সাথে ঘুমায় রাজভ্রাতা। একটি ঘরে রত্নদীপ জ্বালা, ঘুমায় সেথা রয়েছে রাজবালা। কমল ফুল বিমল সেজখানি, নীলিন তাহে কোমল তনুলতা। মুখের পানে চাহিনু অনিমেষে, বাজিল বুকে সুখের মতো ব্যথা। মেঘের মতো গুচ্ছ কেশরাশি, সিথান ঢাকি পড়েছে ভারে ভারে। একটি বাহু বক্ষ পরে পড়ি, একটি বাহু লুটায় একধারে। আঁচলখানি পড়েছে খসি পাশে, কাঁচলখানি পড়িবে বুঝি টুটি। পত্র পুটে রয়েছে যেন ঢাকা, অনাঘ্রাত পূজার ফুল দুটি। দেখিনু তারে উপমা নাহি জানি, ঘুমের দেশে স্বপন একখানি। পালঙ্কেতে মগন রাজবালা, আপন ভরা লাবণ্যে নিরালা। ব্যাকুল বুকে চাপিনু দুই বাহু, না মানে বাধা হৃদয় কম্পন। ভূতলে বসি আনত করি শির, মুদিত আঁখি করিনু চুম্বন। পাতার ফাঁকে আঁখির তারা দুটি, তাহারি পানে চাহিনু এক মনে। দ্বারের ফাঁকে দেখিতে চাহি যেন, কি আছে কোথা নিভৃত নিকেতনে। ভূর্য পাতে কাজল মসি দিয়া, লিখিয়া দিনু আপন নাম ধাম। লিখিনু, ওই নিদ্রা নিমগনা, আমার প্রাণ তোমারে সঁপিলাম। যতন করি কনক সুতে গাঁথি, রতন হারে বাঁধিয়া দিনু পাতি। ঘুমের দেশে ঘুমায় রাজবালা, তাহারি গলে পরায়ে দিনু মালা। শান্তিনিকেতন, 14 জ্যৈষ্ঠ 1299। সুপ্তথিতা। ঘুমের দেশে ভাঙিল ঘুম, উঠিল কলস্বর। গাছের শাখে জাগিল পাখি, কুসুমে মধুকর। অশ্বশালে জাগিল ঘোড়া, হস্তিশালে হাতি। মল্লশালে মল্ল জাগি, ফুলায় পুনো ছাতি। জাগিল পথে প্রহরী দল, দুয়ারে জাগে দাঁড়ি। আকাশ চেয়ে নিরখে বেলা, জাগিয়া নরনারী। উঠিল জাগি রাজা ধীরাজ, জাগিল রানী মাতা। কচালি আঁখি কুমার সাথে, জাগিল রাজভ্রাতা। নিভৃত ঘরে ধূপের বাস, রতন দ্বীপ জ্বালা। জাগিয়া উঠি শয্যা তলে, শুধালো রাজবালা। কে পরালে মালা? খসিয়া পড়া আঁচলখানি বক্ষে তুলি নিল। আপন পানে নেহারি চেয়ে শরমে শিহরিল। ত্রস্ত হয়ে চকিত চোখে চাহিল চারিদিকে। বিজন গৃহ রতন দ্বীপ জ্বলিছে অনিমিষে। গলার মালা খুলিয়া লয়ে ধরিয়া দুটি করে, সোনার সুতে যতনে গাঁথা লিখনখানি পড়ে। পড়িল নাম, পড়িল ধাম, পড়িল লিপি তার। কোলের পরে বিছায়ে দিয়ে পড়িল শতবার। শয়ন শেষে রহিল বসে, ভাবিল রাজবালা। আপন ঘরে ঘুমাইছিনু নিতান্ত নিরালা। কে পরালে মালা? নূতন জাগা কুঞ্জ বনে কুহরি উঠে পিক। বসন্তের চুম্বনেতে বিবশ 10 দিক। বাতাস ঘরে প্রবেশ করে ব্যাকুল উচ্ছ্বাসে। নবীন ফুল মঞ্জরীর গন্ধ লয়ে আসে। জাগিয়া উঠি বৈতালিক গাহিছে জয়গান। প্রাসাদ দ্বারে ললিত স্বরে বাঁশিতে উঠে তান। শীতল ছায়া নদীর পথে কলসে লয়ে বাড়ি। কাঁকন বাজে, নূপুর বাজে, চলিছে পুরনারী।
কানন পথে মর্মরিয়া কাঁপিছে গাছপালা, আধেক মুদি নয়ন দুটি ভাবিছে রাজবালা, কে পরালে মালা। বারেক মালা গলায় পরে, বারেক লহে খুলি, দুইটি করে চাপিয়া ধরে বুকের কাছে তুলি। শয়ন পরে মেলায় দিয়ে তৃষিত চেয়ে রয়, এমনি করে পাইবে যেন অধিক পরিচয়। জগতে আজ কত না ধ্বনি উঠিছে কত ছলে, একটি আছে গোপন কথা সে কেহ নাহি বলে। বাতাস শুধু কানের কাছে বহিয়া যায় হুহু, কোকিল শুধু অবিশ্রাম ডাকিছে কুহু কুহু। নিভৃত ঘরে পরাণ মম একান্ত উতালা, শয়ন শেষে নীরবে বসে ভাবিছে রাজবালা, কে পরালে মালা। কেমন বীর মূরতি তার মাধুরী দিয়ে মিশা, দীপ্তি ভরা নয়ন মাঝে তৃপ্তিহীন তৃষা। স্বপ্নে তারে দেখেছে যেন এমনি মনে লয়, ভুলিয়া গেছে রয়েছে শুধু অসীম বিস্ময়। পার্শ্বে যেন বসিয়াছিল ধরিয়াছিল কর, এখনো তার পরশে যেন সরস কলেবর। চমকি মুখ দুহাতে ঢাকে শরমে টুটে মন, লজ্জাহীন প্রদীপ কেন নিভেনি সেই ক্ষণ। কণ্ঠ হতে ফেলিল হার যেন বিজুলি জ্বালা, শয়ন পরে লুটায়ে পড়ে ভাবিল রাজবালা, কে পরালে মালা। এমনি ধীরে একটি করে কাটিছে দিন রাতি, বসন্ত সে বিদায় নিল লইয়া যুথি জাতি। সঘন মেঘে বরষা আসে বরষে ঝরঝর, কাননে ফুটে নবমালতী কদম্ব কেশর। স্বচ্ছ হাসি শরৎ আসে পূর্ণিমা মালিকা, সকল বন আকুল করে শুভ্র শেফালিকা। আসিল শীত সঙ্গে লয়ে দীর্ঘ দুঃখ নিশা, শিশির ঝরা কুন্দ ফুলে হাসিয়া কাঁদে দিশা। ফাগুন মাস আবার এলো বহিয়া ফুলো ডালা, জানালা পাশে একেলা বসে ভাবিছে রাজবালা, কে পরালে মালা। শান্তিনিকেতন 15ই জ্যৈষ্ঠ 1299। হিং টিং ছট। স্বপ্নমঙ্গল। স্বপ্ন দেখেছেন রাত্রে হবুচন্দ্র ভূপ, অর্থ তার ভাবি ভাবি গবুচন্দ্র চুপ। শিয়রে বসিয়া যেন 3টে বাঁদরে উকুন বাছিতেছিল পরম আদরে। একটু নড়িতে গেলে গালে মারে চড়, চোখে মুখে লাগে তার নখের আঁচড়। সহসা মিলালো তারা এলো এক বেদে, পাখি উড়ে গেছে বলে মরে কেঁদে কেঁদে। সম্মুখে রাজারে দেখি তুলি নিল ঘাড়ে, ঝুলায় বসাই দিল উচ্চ এক দাঁড়ে। নিচেতে দাঁড়ায় এক বুড়ি থুত্থুড়ি, হাসিয়া পায়ের তলে দেয় সুরসুরি। রাজা বলে, কি আপদ কেহ নাহি ছাড়ে, পা দুটা তুলিতে চাহে তুলিতে না পারে। পাখির মতন রাজা করে ঝটপট, বেদে কানে কানে বলে হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। হবুপুর রাজ্যে আজ দিন 6-7, চোখে কারো নিদ্রা নাই, পেটে নাই ভাত। শীর্ণ গালে হাত দিয়ে নত করি শির, রাজ্য শুদ্ধ বালবৃদ্ধ ভেবেই অস্থির। ছেলেরা ভুলেছে খেলা, পণ্ডিতেরা পাঠ, মেয়েরা করেছে চুপ এতই বিভ্রাট। সারি সারি বসে গেছে কথা নাহি মুখে, চিন্তা যত ভারী হয় মাথা পড়ে ঝুঁকে।
ভুঁইফোড় তত্ত্ব যেন ভূমিতলে খুঁজে, সবে যেন বসে গেছে নিরাকার ভোজে। মাঝে মাঝে দীর্ঘশ্বাস ছাড়িয়া উৎকট, হঠাৎ ফুকারি উঠে হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। চারিদিক হতে এলো পণ্ডিতের দল, অযোধ্যা কনজ কাঞ্চি মগধ কোশল। উজ্জয়িনী হতে এলো বুধ অবতংশ, কালিদাস কবীন্দ্রের ভাগিনেয় বংশ। মোটা মোটা পুঁথি লয়ে উল্টায় পাতা, ঘন ঘন নাড়ে বসি টিকি শুদ্ধ মাথা। বড় বড় মস্তকের পাকা শস্য ক্ষেত, বাতাসে দুলিছে যেন শীর্ষ সমেত। কেহ শ্রুতি, কেহ স্মৃতি, কেহ বা পুরাণ, কেহ ব্যাকরণ দেখে, কেহ অভিধান। কোনোখানে নাহি পায় অর্থ কোনো রূপ, বেড়ে ওঠে অনুস্বর বিসর্গে, বেড়ে ওঠে অনুস্বর বিসর্গের স্তূপ। চুপ করে বসে থাকে বিষম সংকট, থেকে থেকে হেঁকে ওঠে হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। কহিলেন হতাশাস হবুচন্দ্র রাজ, ম্লেচ্ছ দেশে আছে নাকি পণ্ডিত সমাজ। তাহাদের ডেকে আনো যে যেখানে আছে, অর্থ যদি ধরা পড়ে তাহাদের কাছে। কটা চুল নীল চক্ষু কপিস কপোল, যবন পণ্ডিত আসে বাজে ঢাক ঢোল। গায়ে কালো মোটা মোটা ছাঁটা ছোঁটা কুর্তি, গ্রীষ্মতাপে উষ্মা বাড়ে ভারী উগ্রমূর্তি। ভূমিকা না করি কিছু ঘড়ি খুলি কয়, 17 মিনিট মাত্র রয়েছে সময়। কথা যদি থাকে কিছু বলো চটপট, সভাশুদ্ধ বলি ওঠে হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। স্বপ্ন শুনি ম্লেচ্ছ মুখ রাঙা টক টকে, আগুন ছুটিতে চায় মুখে আর চোখে। হানিয়া দক্ষিণ মুষ্টি বাম করতলে, ডেকে এনে পরিহাস রেগে মেগে বলে। ফরাসি পণ্ডিত ছিল হাস্যোজ্জ্বল মুখে, কহিল নোয়াই মাথা হস্ত রাখি বুকে। স্বপ্ন যাহা শুনিলাম রাজযোগ্য বটে, হেন স্বপ্ন সকলের অদৃষ্টে না ঘটে। কিন্তু তবু স্বপ্ন ওটা করি অনুমান, যদিও রাজার শিরে পেয়েছিল স্থান। অর্থ চাই রাজকোষে আছে ভুরি ভুরি, রাজ স্বপ্নে অর্থ নাই যত মাথা খুঁড়ি। নাই অর্থ কিন্তু তবু কহি অকপট, শুনিতে কি মিষ্ট আহা হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। শুনিয়া সভাস্থ সবে করে ধিক ধিক, কোথাকার গণ্ড মূর্খ পাষণ্ড নাস্তিক। স্বপ্ন শুধু স্বপ্ন মাত্র, মস্তিষ্ক বিকার, এ কথা কেমন করে করিব স্বীকার। জগৎ বিখ্যাত মোরা ধর্মপ্রাণ জাতি, স্বপ্ন উড়াইয়া দিবে দুপুরে ডাকাতি। হবুচন্দ্র রাজা কহে পাকালিয়া চোখ, গবুচন্দ্র এদের উচিত শিক্ষা হোক। হেঁটোয় কণ্টক দাও উপরে কণ্টক, ডাল কুত্তাদের মাঝে করহ বন্টক। 17 মিনিট কাল না হইতে শেষ, ম্লেচ্ছ পণ্ডিতের আর নামিলে উদ্দেশ। সভাস্থ সবাই ভাসে আনন্দাশ্রু নীরে, ধর্মরাজ্যে পুনর্বার শান্তি এলো ফিরে। পণ্ডিতেরা মুখ চক্ষু করিয়া বিকট, পুনর্বার উচ্চারিল হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শুনে পুণ্যবান।
অতঃপর গৌড় হতে এলো হেন বেলা, যবন পণ্ডিতদের গুরু মারা চেলা। নগ্ন শির সজ্জা নাই, লজ্জা নাই ধরে, কাঁচা কোঁচা শতবার খসে খসে পড়ে। অস্তিত্ব আছে না আছে ক্ষীণ খর্ব দেহ, বাক্য যবে বাহিরায় না থাকে সন্দেহ। এতটুকু যন্ত্র হতে এত শব্দ হয়, দেখিয়া বিশ্বের লাগে বিষম বিস্ময়। না জানে অভিবাদন, না পুছে কুশল, পিতৃনাম শুধাইলে উদ্যত মুষল। সগর্বে জিজ্ঞাসা করে কি লয়ে বিচার, শুনিলে বলিতে পারি কথা দুই চার। ব্যাখ্যায় করিতে পারি উলট পালট, সমস্বরে কহে সবে হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। স্বপ্ন কথা শুনি মুখ গম্ভীর করিয়া, কহিল গৌড়ীয় সাধু প্রহর ধরিয়া। নিতান্ত সরল অর্থ অতি পরিষ্কার, বহু পুরাতন ভাব নব আবিষ্কার। ত্রম্বকের ত্রিনয়ন ত্রিকাল ত্রিগুণ, শক্তিভেদে ব্যক্তিভেদ দ্বিগুণ বিগুণ। বিবর্তন আবর্তন সম্বর্তন আদি, জীব শক্তি শিব শক্তি করে বিষমবাদী। আকর্ষণ বিকর্ষণ পুরুষ প্রকৃতি, আণব চৌম্বক বলে আকৃতি বিকৃতি। কুশাগ্রে প্রবাহমান জীবাত্ম বিদ্যুৎ, ধারণা পরমা শক্তি সেথায় উদ্ভূত। ত্রয়ী শক্তি ত্রিস্বরূপে প্রপঞ্চে প্রকট, সংক্ষেপে বলিতে গেলে হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। সাধু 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 রবে কাঁপে চারিধার, সবে বলে পরিষ্কার অতি পরিষ্কার। দুর্বোধ যা কিছু ছিল হয়ে গেল জল, শূন্য আকাশের মতো অত্যন্ত নির্মল। হাঁপ ছাড়ি উঠিলেন হবু চন্দ্ররাজ, আপনার মাথা হতে খুলিল এ তাজ। পড়াইয়া দিল ক্ষীণ বাঙালির শিরে, ভারে তার মাথাটুকু পরে বুঝি ছিঁড়ে। বহুদিন পরে আজ চিন্তা গেল ছুটে, হাবুডুবু হবু রাজ্য নড়ি চড়ি উঠে। ছেলেরা ধরিল খেলা বৃদ্ধেরা তামুক, এক দণ্ডে খুলে গেল রমণীর মুখ। দেশ জোড়া মাথা ধরা ছেড়ে গেল চট, সবাই বুঝিয়া গেল হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। যে শুনিবে এই স্বপ্ন মঙ্গলের কথা, সর্বভ্রম ঘুচে যাবে নহিবে অন্যথা। বিশ্বে কভু বিশ্ব ভেবে হবে না ঠকিতে, সত্যের সে মিথ্যা বলি বুঝিবে চকিতে। যা আছে তা নাই আর নাই যাহা আছে, এ কথা জাজ্বল্যমান হবে তার কাছে। সবাই সরল ভাবে দেখিবে যা কিছু, সে আপন লেজুর জুড়িবে তার পিছু। এসো ভাই তোলো হাই শুয়ে পড়ো চিত, অনিশ্চিত এ সংসারে এ কথা নিশ্চিত। জগতে সকলই মিথ্যা সব মায়াময়, স্বপ্ন শুধু সত্য আর সত্য কিছু নয়। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। শান্তিনিকেতন 18ই জ্যৈষ্ঠ 1299। পরশ পাথর। খেপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর, মাথায় বৃহৎ জটা, ধুলায় কাদায় কটা, মলিন ছায়ার মতো ক্ষীর্ণ কলেবর। ওষ্ঠে অধরেতে চাপি অন্তরের দ্বার ঝাঁপি, রাত্রি দিন তীব্র জ্বালা জেলে রাখে চোখে।
দুটো নেত্র সদা যেন নিশার খদ্যোত হেন উড়ে উড়ে খুঁজে কারে নিজের আলোকে। নাহি যার চালচুলা, গায়ে মাখে ছাই ধুলা, কোটিতে জড়ানো শুধু ধূসর কৌপিন। ডেকে কথা কয় তারে, কেহ নাই এ সংসারে, পথের ভিখারি হতে আরো দিনহীন। তার এত অভিমান, সোনা রূপা তুচ্ছ জ্ঞান, রাজ সম্পদের লাগি নহে সে কাতর। দশা দেখে হাসি পায়, আর কিছু নাহি চায়, একেবারে পেতে চায় পরশ পাথর। সম্মুখে গরজে সিন্ধু অগাধ অপার, তরঙ্গে তরঙ্গ উঠি হেসে হলো কুটি কুটি, সৃষ্টি ছাড়া পাগলের দেখিয়া ব্যাপার। আকাশ রয়েছে চাহি, নয়নে নিমেষ নাহি, হু হু করে সমীরণ ছুটেছে অবাধ। সূর্য ওঠে প্রাতঃকালে পূর্ব গগনের ভালে, সন্ধ্যাবেলা ধীরে ধীরে উঠে আসে চাঁদ। জলরাশি অবিরল করিতেছে কলকল, অতল রহস্য যেন চাহে বলিবারে। কাম্যধন আছে কোথা জানে যেন সব কথা, সে ভাষা যে বোঝে সেই খুঁজে নিতে পারে। কিছুতে ভ্রুক্ষেপ নাহি, মহাগাথা গান গাহি, সমুদ্র আপনি শুনে আপনার স্বর। কেহ যায় কেহ আসে, কেহ কাঁদে কেহ হাসে, খেপা তীরে খুঁজে ফিরে পরশ পাথর। একদিন বহু পূর্বে আছে ইতিহাস, নিকষে সোনার রেখা সবে যেন দিল দেখা, আকাশে প্রথম সৃষ্টি পাইল প্রকাশ। মিলি যত সুরাসুর কৌতূহলে ভরপুর, এসেছিল পা টিপিয়া এই সিন্ধু তীরে। অতলের পানে চাহি নয়নে নিমেষ নাহি, নীরবে দাঁড়ায়ে ছিল স্থির নতশিরে। বহুকাল স্তব্ধ থাকি শুনেছিল মুদে আঁখি, এই মহাসমুদ্রের গীতি চিরন্তন। তারপরে কৌতূহলে ঝাঁপায়ে অগাধ জলে, করেছিল এ অনন্ত রহস্য মন্থন। বহুকাল দুঃখ সেবী নিরখিল লক্ষ্মী দেবী, উদিলা জগৎ মাঝে অতুল সুন্দর। সেই সমুদ্রের তীরে শীর্ণ দেহে জীর্ণ চিরে, খেপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। এতদিনে বুঝি তার ঘুচে গেল আশ, খুঁজে খুঁজে ফিরে তবু বিশ্রাম না জানে কভু, আশা গেছে যায় নাই খোঁজার অভ্যাস। বিরহী বিহঙ্গ ডাকে সারা নিশি তরু শাখে, যারে ডাকে তার দেখা পায় না অভাগা। তবু ডাকে সারাদিন আশাহীন শ্রান্তিহীন, একমাত্র কাজ তার ডেকে ডেকে জাগা। আর সব কাজ ভুলি আকাশে তরঙ্গ তুলি, সমুদ্র না জানি কারে চাহে অবিরত। যত করে হায় হায় কোনো কালে নাহি পায়, তবু শূন্যে তোলে বাহু ওই তার ব্রত। কারে চাহি বোম তলে গ্রহ তারা লয়ে চলে, অনন্ত সাধনা করে বিশ্ব চরাচর। সেই মতো সিন্ধু তটে ধূলি মাখা দীর্ঘ জটে, খেপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। একদা শুধালো তারে গ্রামবাসী ছেলে, সন্ন্যাসী ঠাকুর এ কি, কাঁকালে ও কি ও দেখি, সোনার শিকল তুমি কোথা হতে পেলে? সন্ন্যাসী চমকি ওঠে, শিকল সোনার বটে, লোহা সে হয়েছে সোনা জানে না কখন। এ কি কাণ্ড চমৎকার, তুলে দেখে বার বার, আঁখি কচালিয়া দেখে এ নহে স্বপন। কপালে হানিয়া কর বসে পড়ে ভূমিপর, নিজেরে করিতে চাহে নির্দয় লাঞ্ছনা। পাগলের মতো চায় কোথা গেল হায় হায়, ধরা দিয়ে পলাইল সফল বাঞ্ছনা।
কেবল অভ্যাস মতো নুড়ি কুড়াইত কত, ঠন করে ঠেকাইত শিকলের পর। চেয়ে দেখিত না নুড়ি, দূরে ফেলে দিত ছুঁড়ি, কখন ফেলেছে ছুঁড়ে পরশ পাথর। তখন যেতেছে অস্তে মলিন তপন, আকাশ সোনার বর্ণ, সমুদ্র গলিত স্বর্ণ, পশ্চিম দিগ্বধূ দেখে সোনার স্বপন। সন্ন্যাসী আবার ধীরে পূর্ব পথে যায় ফিরে, খুঁজিতে নূতন করে হারানো রতন। সে শকতি নাহি আর, নুয়ে পড়ে দেহ ভার, অন্তর লুটায় ছিন্ন তরুর মতন। পুরাতন দীর্ঘ পথ পড়ে আছে মৃতবৎ, হেথা হতে কত দূর নাহি তার শেষ। দিক হতে দিগন্তরে মরুবালি ধু ধু করে, আসন্ন রজনী ছায়ে ম্লান সর্বদেশ। অর্ধেক জীবন খুঁজি, কোন ক্ষণে চক্ষু বুজি, স্পর্শ লোভে ছিল যার এক পল ভর। বাকি অর্ধ ভগ্ন প্রাণ আবার করিছে দান, ফিরিয়া খুঁজিতে সেই পরশ পাথর। শান্তিনিকেতন, 19শে জ্যৈষ্ঠ 1299। পাখি। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে, বনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে, না আমি শিকলে ধরা নাহি দিব। খাঁচার পাখি বলে, হায় আমি কেমনে বনে বাহিরিব। বনের পাখি গাহে বাহিরে বসি বসি, বনের গান ছিল যত। খাঁচার পাখি পড়ে শিখানো বুলি তার, দোহার ভাষা দুই মতো। বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনের গান গাও দিখি। খাঁচার পাখি বলে, বনের পাখি ভাই, খাঁচার গান লহ শিখি। বনের পাখি বলে, না আমি শিখানো গান নাহি চাই। খাঁচার পাখি বলে, হায় আমি কেমনে বনগান গাই। বনের পাখি বলে, আকাশ ঘন নীল, কোথাও বাধা নাহি তার। খাঁচার পাখি বলে, খাঁচাটি পরিপাটি, কেমন ঢাকা চারিধার। বনের পাখি বলে, আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে। খাঁচার পাখি বলে, নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে। বনের পাখি বলে, না সেথা কোথায় উড়িবারে পাই। খাঁচার পাখি বলে, হায় মেঘে কোথায় বসিবার ঠাঁই। এমনি দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে, নীরবে চোখে চোখে চায়। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝাতে নারে আপনায়। দুজনে একা একা ঝাপটি মরে পাখা, কাতরে কহে কাছে আয়। বনের পাখি বলে, না কবে খাঁচায় রুধি দিবে দ্বার। খাঁচার পাখি বলে, হায় মোর শকতি নাহি উড়িবার। শাহজাদপুর, 15ই আষাঢ় 1299। গান ভঙ্গ। গাহিছে কাশীনাথ নবীন যুবা, ধ্বনিতে সভাগৃহ ঢাকি। কণ্ঠে খেলিতেছে 7টি সুর, 7টি যেন পোষা পাখি।
শানিত তরবারি গলাটি যেন নাচিয়া ফিরে 10 দিকে, কখন কোথা যায় না পাই দিশা, বিজুলি হেন ঝিকিমিকে। আপনি গড়ি তোলে বিপদ জাল, আপনি কাটি দেয় তাহা, সভার লোকে শুনে অবাক মানে, সঘনে বলে বাহা বাহা। কেবল বুড়া রাজা প্রতাপ রায় কাঠের মতো বসিয়াছে, বরজ লাল ছাড়া কাহারও গান ভালো না লাগে তার কাছে। বালক বেলা হতে তাহারি গীতে দিল সে এতকাল জাপি, বাদল দিনে কত মেঘের গান, হোলির দিনে কত কাফি। গেয়েছে আগমনী শরৎ প্রাতে, গেয়েছে বিজয়ার গান, হৃদয় উচ্ছ্বসিয়া অশ্রু জলে ভাসিয়া গেছে দুনয়ন। যখনই মিলিয়াছে বন্ধু জনে, সভার গৃহ গেছে পুরে, গেয়েছে গোকুলের গোয়াল গাথা, ভূপালী মুলতানি সুরে। ঘরেতে বারবার এসেছে কত বিবাহ উৎসব রাতি, পড়েছে দাস দাসী লোহিত বাস, জ্বলেছে শত শত বাতি। বসেছে নববর সলাজ মুখে, পরিয়া মণি আভরণ, করিছে পরিহাস কানের কাছে সমবয়সী প্রিয়জন। সামনে বসিতার বরজ লাল, ধরেছে সাহানার সুর, সেসব দিন আর সেসব গান হৃদয়ে আছে পরিপুর। সে ছাড়া কারো গান শুনিলে তাই মর্মে গিয়ে নাহি লাগে, অতীত প্রাণ যেন মন্ত্র বলে, নিমেষে প্রাণে নাহি জাগে। প্রতাপ রায় তাই দেখিছে শুধু কাশীর বৃথা মাথা নাড়া, সুরের পরে সুর ফিরিয়া যায়, হৃদয়ে নাহি পায় সাড়া। থামিল গান যবে ক্ষণিক তরে, বিরাম মাগে কাশীনাথ, বরজ লালপানে প্রতাপ রায় হাসিয়া করে আঁখিপাত। কানের কাছে তার রাখিয়া মুখ, কহিল ওস্তাদজি, গানের মতো গান শুনায়ে দাও, এরে কি গান বলে ছি। এ যেন পাখি লয়ে বিবিধ ছলে শিকারী বিড়ালের খেলা, সেকালে গান ছিল, একালে হায় গানের বড় অবহেলা। বরজ লাল বুড়া শুক্ল কেশ, শুভ্র উষ্মিস শিরে, বিনতি করি সবে সভার মাঝে, আসন নিল ধীরে ধীরে। শিরা বাহির করা শীর্ণ করে, তুলিয়া নিল তানপুর, ধরিল নত শিরে নয়ন মুদি, ইমন কল্যাণ সুর। কাঁপিয়া ক্ষীণ স্বর মরিয়া যায়, বৃহৎ সভাগৃহ কোণে, ক্ষুদ্র পাখি যথা ঝড়ের মাঝে, উড়িতে নারে প্রাণপণে। বসিয়া বাম পাশে প্রতাপ রায়, দিতেছে শত উৎসাহ, আহাহা বাহা বাহা করিছে কানে, গলা ছাড়িয়া গান গাহ। সভার লোকে সবে অন্যমনা, কেহ না কানাকানি করে, কেহ বা তোলে হাই, কেহ বা ঢোলে, কেহ বা চলে যায় ঘরে। ওরে রে আয় লয়ে তামাকু পান, ভৃত্যে ডাকি কেহ কয়, সঘনে পাখা নাড়ি কেহ বা বলে, গরম আজি অতিশয়। করিছে আনাগোনা ব্যস্ত লোক, ক্ষণিক নাহি রহে চুপ, নীরব ছিল সভা, ক্রমশ সেথা শব্দ উঠে শতরূপ। বুড়ার গান তাহে ডুবিয়া যায়, তুফান মাঝে ক্ষীণ তরি, কেবল দেখা যায় তানপুরায়, আঙুল কাঁপে থরথরি। হৃদয়ে যেথা হতে গানের সুর উচ্ছ্বসী উঠে নিজ সুখে, হেলার কলরব শিলার মতো চাপে সে উৎসের মুখে। কোথায় গান আর কোথায় প্রাণ, দুদিকে ধায় দুইজনে, তবুও রাখিবারে প্রভুর মান, বরজ গায় প্রাণপণে।
গানের এক পদ মনের ভ্রমে হারায়ে গেল কি করিয়া, আবার তাড়াতাড়ি ফিরিয়া গাহে লইতে চাহে সুধরিয়া। আবার ভুলে যায়, পড়ে না মনে, শরমে মস্তক নাড়ি, আবার শুরু হতে ধরিল গান, আবার ভুলি দিল ছাড়ি। দ্বিগুণ থরথরি কাঁপিছে হাত, স্মরণ করে গুরুদেবে, কণ্ঠ কাঁপিতেছে কাতরে, যেন বাতাসে দীপ নেবে নেবে। গানের পদ তবে ছাড়িয়া দিয়া রাখিল সুরটুকু ধরি, সহসা হাহারবে উঠিল কাঁদি, গাহিতে গিয়া হাহা করি। কোথায় দূরে গেল সুরের খেলা, কোথায় তাল গেল ভাসি, গানের সুতা ছিঁড়ি পড়িল খসি, অশ্রু মুকুতার রাশি। কোলের সখী তান পুরার পরে রাখিল লজ্জিত মাথা, ভুলিল শেখা গান, পড়িল মনে বাল্য ক্রন্দন গাঁথা। নয়ন ছল ছল প্রতাপ রায় কর বুলায় তার দেহে, আইসো হেথা হতে আমরা যাই, কহিল সকরুণ স্নেহে। শতেক দীপ জ্বালা নয়ন ভরা, ছাড়ি সে উৎসব ঘর, বাহিরে গেল দুটি প্রাচীন সখা, ধরিয়া দুহু দোহা কর। বরজ করজোড়ে কহিল, প্রভু মোদের সভা হল ভঙ্গ, এখন আসিয়াছে নূতন লোক, ধরায় নব নবরঙ্গ। জগতে আমাদের বিজন সভা, কেবল তুমি আর আমি, সেথায় আনিও না নূতন শ্রোতা, মিনতি তব পদে স্বামী। একাকী গায়কের নহে তো গান, মিলিতে হবে দুই জনে, গাহিবে একজন খুলিয়া গলা, আরেকজন গাবে মনে। তটের বুকে লাগে জলের ঢেউ, তবে সে কলতান উঠে, বাতাসে বনসভা শিহরি কাঁপে, তবে সে মর্মর ফুটে। জগতে যেথা যত রয়েছে ধ্বনি, যুগল মিলিয়াছে আগে, যেখানে প্রেম নাই বোবার সভা, সেখানে গান নাহি জাগে। বোট, শিলাইদহ, 24শে আষাঢ় 1299। যেতে নাহি দিব। দুয়ারে প্রস্তুত গাড়ি, বেলা দ্বীপ্রহর, হেমন্তের রৌদ্র ক্রমে হতেছে প্রখর। জনশূন্য পল্লীপথে ধূলি উড়ে যায় মধ্যাহ্ন বাতাসে, স্নিগ্ধ অশ্বত্থের ছায় ক্লান্ত বৃদ্ধা ভিখারিণী জীর্ণ বস্ত্রপাতি ঘুমায় পড়েছে। যেন রৌদ্রময়ী রাতি ঝাঁঝা করে চারিদিকে, নিস্তব্ধ নিঝুম, শুধু মোর ঘরে নাহি বিশ্রামের ঘুম। গিয়েছে আশ্বিন, পূজার ছুটির শেষে ফিরে যেতে হবে আজি বহুদূর দেশে সেই কর্মস্থানে। ভৃত্যগণ ব্যস্ত হয়ে বাঁধিছে জিনিসপত্র দড়াদড়ি লয়ে, হাঁকা হাঁকি ডাকা ডাকি এ ঘরে ও ঘরে। ঘরের গৃহিণী চক্ষু ছলছল করে ব্যথিছে বক্ষের কাছে পাষাণের ভার, তবুও সময় তার নাহি কাঁদিবার এক দণ্ডতরে। বিদায়ের আয়োজনে ব্যস্ত হয়ে ফিরে যথেষ্ট না হয় মনে যত বাড়ে বোঝা। আমি বলি, এ কি কাণ্ড! এত ঘট, এত পট, হাঁড়ি সরা ভাণ্ড, বোতল বিছানা বাক্স, রাজ্যের বোঝাই কি করিব লয়ে? কিছুয়ে রেখে যাই, কিছু লই সাথে। সে কথায় কর্ণপাত নাহি করে কোনো জন। কি জানি দৈবাত এটা ওটা আবশ্যক যদি হয় শেষে, তখন কোথায় পাবে বিভূই বিদেশে। সোনামুখ, সরু চাল, সুপারি ও পান, ও হাঁড়িতে ঢাকা আছে 2-4খান গুড়ের পাটালি, কিছু ঝুনা নারিকেল, 2 ভাণ্ড ভালো রাই সরিষার তেল, আমসত্ত্ব, আমচুর,
সেদ্দুই দুধ, এই সব শিশি কৌটা ওষুধ বিশুধ। মিষ্টান্ন রহিল কিছু হাঁড়ির ভিতরে, মাথা খাও, ভুলিও না, খেও মনে করে। বুঝিনু যুক্তির কথা, বৃথা বাক্য ব্যয়, বোঝাই হইল উঁচু পর্বতের ন্যায়। তাকানু ঘড়ির পানে, তারপরে ফিরে চাহিনু প্রিয়ার মুখে, কহিলাম ধীরে, তবে আসি। অমনি ফিরায়ে মুখখানি, নত শিরে চক্ষু পড়ে, বস্ত্রাঞ্চল টানি, অমঙ্গল অশ্রুজল করিল গোপন। বাহিরে দ্বারের কাছে বসি অন্য মন, কন্যা মোর 4 বছরের। এতক্ষণ অন্য দিনে হয়ে যেত স্নান সমাপন, দুটি অন্ন মুখে না তুলিতে আঁখি পাতা মুদিয়া আসিত ঘুমে। আজি তার মাতা দেখে নাই তারে, এত বেলা হয়ে যায় নাই স্নানাহার। এতক্ষণ ছায়া প্রায় ফিরিতেছিল সে মোর কাছে ঘেঁষে, চাহিয়া দেখিতেছিল মৌন নির্নিমেষে বিদায়ের আয়োজন। শ্রান্ত দেহে এবে বাহিরের দ্বার প্রান্তে কি জানি কি ভেবে চুপি চাপি বসেছিল। কহিনু যখন, মাগো আসি। সে কহিল বিষণ্ণ নয়ন ম্লান মুখে, যেতে আমি দিব না তোমায়। যেখানে আছিল বসে রহিল সেথায়, ধরিল না বাহু মোর, রুধিল না দ্বার, শুধু নিজ হৃদয়ের স্নেহ অধিকার প্রচারিল, যেতে আমি দিব না তোমায়। তবুও সময় হলো শেষ, তবু হায় যেতে দিতে হলো। ওরে মোর মুড়ো মেয়ে, কে রে তুই, কোথা হতে কি শকতি পেয়ে কহিলি এমন কথা এত স্পর্ধা ভরে, যেতে আমি দিব না তোমায়। চরাচরে কাহারে রাখিবি ধরে দুটি ছোট হাতে গরবিনী, সংগ্রাম করিবি কার সাথে বসি গৃহদ্বার প্রান্তে, শ্রান্ত ক্ষুদ্র দেহ শুধু লয়ে ওইটুকু বুক ভরা স্নেহ। ব্যথিত হৃদয় হতে বহু ভয়ে লাজে, মর্মের প্রার্থনা শুধু ব্যক্ত করা সাজে এ জগতে। শুধু বলে রাখা, যেতে দিতে ইচ্ছা নাহি, হেন কথা কে পারে বলিতে, যেতে নাহি দিব। শুনি তোর শিশু মুখে স্নেহের প্রবল গর্ববাণী, সকৌতুকে হাসিয়া সংসার টেনে নিয়ে গেল মোরে। তুই শুধু পরাভূত চোখে জল ভরে দুয়ারে রহিলি বসে ছবির মতন, আমি দেখে চলে এনু মুছিয়া নয়ন। চলিতে চলিতে পথে হেরি দুই ধারে, শরতের শস্যক্ষেত্র নত শস্য ভারে রৌদ্র পোহাইছে। তরুশ্রেণী উদাসীন রাজপথ পাশে চেয়ে আছে সারাদিন আপন ছায়ার পানে। বহে খরবেগ শরতের ভরা গঙ্গা, শুভ্র খণ্ড মেঘ মাতৃদুগ্ধ পরিতৃপ্ত সুখ নিদ্রারত সদ্যজাত সুকুমার গোবৎসের মতো নীলাম্বরে শুয়ে। দীপ্ত রৌদ্রে অনাবৃত যুগ যুগান্তর ক্লান্ত দিগন্ত বিস্তৃত ধরণীর পানে চেয়ে ফেলিনু নিঃশ্বাস। কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী। চলিতেছি যত দূর, শুনিতেছি একমাত্র মর্মান্তিক সুর, যেতে আমি দিব না তোমায়। ধরণীর প্রান্ত হতে নীলাভ্রের সর্বপ্রান্ত তীর ধ্বনিতেছে চিরকাল অনাদ্যন্ত রবে, যেতে নাহি দিব, যেতে নাহি দিব। সবে কহে, যেতে নাহি দিব। তৃণ ক্ষুদ্র অতি, তারেও বাঁধিয়া বক্ষে মাতা বসুমতী কহিছেন প্রাণপণে, যেতে নাহি দিব। আয়ুক্ষীণ দীপমুখে শিখা নিব নিব,
আঁধারের গ্রাস হতে কে টানিছে তারে, কহিতেছে শতবার যেতে দিব না রে। এ অনন্ত চরাচরে স্বর্গমর্ত ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব। হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। চলিতেছে এমনই অনাদিকাল হতে। প্রলয় সমুদ্রবাহী সৃজনের স্রোতে প্রসারিত ব্যগ্রবাহু জ্বলন্ত আঁখিতে দিব না, দিব না যেতে। ডাকিতে ডাকিতে হু হু করে তীব্র বেগে চলে যায় সবে, পূর্ণ করে বিশ্বতট আর্ত কলরবে। সম্মুখ উর্মিরে ডাকে পশ্চাতের ঢেউ, দিব না, দিব না যেতে। নাহি শুনে কেউ, নাহি কোনো সাড়া। চারিদিক হতে আজি অবিশ্রাম কর্ণে মোর উঠিতেছে বাজি, সেই বিশ্ব মর্মভেদী করুণ ক্রন্দন মোর কন্যা কণ্ঠস্বরে। শিশুর মতন বিশ্বের অবোধ বাণী, চিরকাল ধরে যাহা পায় তাই সে হারায়, তবু তোরে শিথিল হয় না মুঠি। তবু অবিরত সেই 4 বৎসরের কন্যাটির মতো অক্ষুণ্ণ প্রেমের গর্বে কহিছে সে ডাকি, যেতে নাহি দিব। ম্লান মুখ, অশ্রু আঁখি, দণ্ডে দণ্ডে পলে পলে টুটিছে গরব, তবু প্রেম কিছুতে না মানে পরাভব। তবু বিদ্রোহের ভাবে রুদ্ধ কণ্ঠে কয়, যেতে নাহি দিব। যতবার পরাজয় ততবার কহে, আমি ভালোবাসি যারে, সে কি কভু আমা হতে দূরে যেতে পারে। আমার আকাঙ্ক্ষা সম এমন আকুল, এমন সকল বাড়া, এমন অকুল, এমন প্রবল বিশ্বে কিছু আছে আর। এত বলি দর্প ভরে করে সে প্রচার, যেতে নাহি দিব। তখনই দেখিতে পায় শুষ্ক তুচ্ছ ধূলিসম উড়ে চলে যায় একটি নিঃশ্বাসে তার আদরের ধন। অশ্রু জলে ভেসে যায় 2টি নয়ন, ছিন্ন মূল তরুসম পড়ে পৃথ্বীতলে, হত গর্ব নত শির। তবু প্রেম বলে, সত্যভঙ্গ হবে না বিধির। আমি তাঁর পেয়েছি স্বাক্ষর দেওয়া মহা অঙ্গীকার, চির অধিকার লিপি। তাই স্ফীত বুকে সর্বশক্তি মরণের মুখের সম্মুখে দাঁড়াইয়া সুকুমার ক্ষীণ তনুলতা বলে, মৃত্যু তুমি নাই, হেন গর্ব কথা। মৃত্যু হাসে বসি, মরণ পীড়িত সেই চিরজীবী প্রেম আচ্ছন্ন করেছে এই অনন্ত সংসার। বিষণ্ণ নয়ন পরে অশ্রু বাষ্প সম ব্যাকুল আশঙ্কা ভরে চিরকম্পমান। আশাহীন শ্রান্ত আশা টানিয়া রেখেছে এক বিষাদ কুয়াশা বিশ্বময়। আজি যেন পড়িছে নয়নে দুখানি অবোধ বাহু, বিফল বাঁধনে জড়ায়ে পড়িয়া আছে নিখিলেরে ঘিরে স্তব্ধ সকাতর। চঞ্চল স্রোতের নীরে পড়ে আছে একখানি অচঞ্চল ছায়া, অশ্রু বৃষ্টি ভরা কোন মেঘের সে মায়া। তাই আজি শুনিতেছি তরুর মর্মরে এত ব্যাকুলতা। অলস ঔদাস্য ভরে মধ্যাহ্নের তপ্ত বায়ু মিছে খেলা করে শুষ্ক পত্র লয়ে। বেলা ধীরে যায় চলে, ছায়া দীর্ঘতর করি অসত্যের তলে। মেঠো সুরে কাঁদে যেন অনন্তের বাঁশি বিশ্বের প্রান্তর মাঝে। শুনিয়া উদাসী বসুন্ধরা বসিয়া আছেন এলো চুলে, দূরব্যাপী শস্যক্ষেত্রে জাহ্নবীর কূলে একখানি রৌদ্রপীত হিরণ্য অঞ্চল বক্ষে টানি দিয়া। স্থির নয়ন যুগল দূর নীলাম্বরে মগ্ন,
মুখে নাহি বাণী। দেখিলাম তাঁর সেই ম্লান মুখখানি, সেই দ্বার প্রান্তে লীন স্তব্ধ মর্মাহত মোর 4 বৎসরের কন্যাটির মতো। জোড়াসাঁকো, কলিকাতা, 14 কার্তিক 1299।